আল্লাহ বলে, বান্দা আমার মতো দয়ালু মনিক থেকে কেড়ে তোরে আলাদা করে দিল। মা গাররাকা, আরে বান্দা আমার থেকে কেন আলাদা হলি? আমি কি অপরাধ করেছি? সারাদিন আসমানে আলো দিয়ে আমি অন্যায় করছি? আজ আবার রাতের বেলা ঘুমের পরিবেশের জন্য অন্ধকার করে দিয়ে আমি অপরাধ করছি? মা গাররাকা, এই যুবক, তোমার কাছে তোমার মালিক অপরাধ কি করছে বল না বেটা।